Hany hai lam sa ko kokborok koktoma wa. Kokti shalo kumar ga thane ni bukhago huja koktoma shogima ni bishinti nyo official gomun joriang ni tidulmung ni bishinti nyo. Karan ganza rutugui eba laharu kashu iman za kahani koktoma. Pati mung no te polis rao ni bukhago huja koktoma shogima ni bishinti nyo polis rao laharu. Onkure na shingi tong mani ya gulo no karan ganza manzak mani tiye. Oma haikino bishkani shalo tebu rutug za gai tong na hene. Kumar ga thane ni polis gomun joriang lukurong ni bukhago shama. Kokti shalo kumar ga thana ni polis official gomun zori yang ni tui durmung bai rom zaka karan ga za pati mo kumar ga jitong shora amsa ni laharo huja kokti ma phaima bai kumar ga thana ni polis rog laharo onkure kashu laima ni bishing tui nyo malkung cheki klaima ni ya kulo no karan ga za rom zang mano tui oma haike no kok kashayu phayu ka kebang rang mari ni lak rang mari peket ni kebang gaja peket mamano tei athayo polis rong no khobe kebang mal nai matham bodol ni adong no samni nu zakha te bus khang ni chalo omro khaino te poru tu gu tong na kasuna bagai cha tong na ni lukurong ni bukha ko shara shara ke samani bising tinya bong ni bukha ko huja ko kuma shogi mani ya ko lono laharo okore kasui ma khung cheki khlai mani ya ko lono kebang peket ka zaman zakha ni koktama khana ni je pati mung tei athayo polis rong no khobe lukurok kam shaka Amnatinyo atheo lukuro koklam shalemung ni bishinte eba gaja no manmanu bishinte polis rong ni buskang ni shalo tepo tsaikyo mung tongne omahai samu shitra tangne rong no rutugui kashuna ni bage omnatinyo kabangwa polis rong no kobe kabangwa koklam shalemung ni bishinte nyo tepo tsaikyo gui tongne hine kabangwa polis rong koklam samani nuksaka kokti shalo tabung nanya je hanyo hai kubni koktuma hanyo hai kokti shalo NSRC shine bukakti kaisa yuga competition klaizaka west hanko yoga competition khlaijang mani bisingte kabangma lukurong no thangmani yagulona eba athayo kabangma yoga kering rong no thangru unyo competition khlaiye batalemini mari nukjakha kokti shalo NSRCC ne bukhakte yoga competition eba bate mung khlaijakha wai sangkoro apati mungo apandawo thangge isu manjaki kha kirira porishot ni jugno shoship sharajju chakraborty no khobui songsadanai betekni adongro athayo thangmani yagulo kabangma chera eba rung srungnai rongno omhaikena NSRCC ne bukhakte yoga competition khlaimani bisingte srai rongno shiki Zaka te amnatunya furungmani nuksaka kananya je amnate athayotam shaka Asole khelowarder kache ektai bishoy songothon jetai hok tara jate somosto khelate ongshogrohon korte pare karon songothokra hoyto tader bibhinno platforme kaj kore ekadhik platforme kaj kore bohu platforme tara kaj kore খেলোয়াড় কিন্তু এরা যে যারা রয়েছে তারা সব জায়গাতেই ঘুরে ফিরে যাবে এবং তাদের ট্যালেন্ট শো করে তারা যাতে ন্যাশনালে যেতে পারে তারা যাতে যোগা নিয়ে আরো উপরে যেতে পারে ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট করতে পারে সেটা হবে তাদের লক্ষ্য এই জন্য আমরা সবসময় বলি ত্রিপুরা ক্রীড়া পর্ষদের অনুমোদিত ত্রিপুরা যোগা অ্যাসোসিয়েশনের ডিস্ট্রিক্ট কমিটি এটা ক্রীড়া পর্ষদ সবসময় চায় সব ধরনের খেলাধুলাকে প্রমোট করতে বিশেষ করে যোগার জন্য ডেডিকেটেড এই হলটা পুরোটা যোগার জন্য দেওয়া আছে এটা যোগা স্টেট সেন্টার হিসেবে ব্যবহার করা হচ্ছে যোগার যখন মানে যোগা ক্লাস যখন থাকবে না তখনও যাতে অন্য খেলা এখানে করা যায় সেটা আমরা এই নতুন ভাবে চিন্তা ভাবনা করেই আজকে আপনারা যারা এই ম্যাচ Amnatunya athayo thungru nai bedekni adong khok samali nukjakha NSRCC ni bukhakte yoga competition batemu khlaijangmunote kobangma rungsrungna chere chikon chikon rongno sikir jakha tebuskani chaloko pote bo naikol mungni bisinte omohai training rok khlai re jakna hine lukurongni bukhago mochungnai bedekni adong samani nukjakha kokte chalo tabung nai ni je haino hai kubni koktoma haino hai puro nigom puro porishot te nagor panchayat ni thairogo BJP na adong কপ্লাই উমানতে কবাংমা লুকুরং অমাহাইকে লাহারা অংখরে বিজয় মিশিল ব খলাইজাকা অমাহাইকে ন ককতি শাল লাহারা অংখরে মিশিল খলাইজাং মনি নুকজাকা পুর নিগম পুর পরিষদ তে নগর পঞ্চায়েত নি কপ্লাই উমানতে ককতি শাল বিজেপি নে বখাকতে শালেমা আদি ব্লক তংনাই জয়ন্তী হাতি ও মিশিল খলাইজাকা বিজেপি নে আডং র প্রেসিডেন্ট সন্তোষ দাস সুরক্ষা মণ্ডল ব্লক নি বিএসসি চেয়ারম্যান বিমল দেবরমা সংনিতে জুলমুনি বিশিন্তিন লাহারা অংখরে বিজয় মিশিল খলাইজাং মনি মারি নুকজাকা আথায়
ককবরক তামলায় গবাং মালুকরং নতং থকলাই মুনি বিশিংতে বিজেম বিজয় মিশন খলাইমানি নতে পালাইলাইমানি মালিনু তখা ককতিশাল খানাইনিতে বিজয় মিশন নতে আথানি লুকরক তাম সাকা থেকে আমরা বার্তা দিতে চাই সারা ত্রিপুরা যে আগামী 23 যে ইলেকশন সেটা আজকে পৌরসভা এবং নগর পঞ্চায়েত মধ্যে অলরেডি ত্রিপুরা রাজ্য লোক জেনে গেছে এর জন্য আজকে বিজয় মিছিলের মধ্যে বার্তা যায় দিতে নরেন্দ্র মোদী এবং আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী বিপ্লব দেব যে কাজটি করেছেন এখান থেকে আমরা সারা পেয়ে গেছি এবং এই সেই ইলেকশনের জন্য ভারতীয় জনতা পার্টি আবার সরকার আসবে তা নিশ্চিত হয়ে গেছে তার জন্য এলাকার জনগণ সারা ত্রিপুরা জনগণকে আমরা একটা বার্তা দিতে চাই ভারতীয় জনতা পার্টি ছাড়া আর বিকল্প কোনো সরকার নেই আমরা তিন আথায় কবাংমা বিজেপি বদলে আদরং থং থংলাই মুনি বিশিংতে লাহাক কিটিংয়ে হিমলাকাতে বিজয় মিশন খ্লাইমানতে আথানি ক্যান্ডিডেট নখবে কবাংমা লুকরং হিমবত হিমলাকা আথায় হিমবত হিমলাই মুনি বিশিংতে সালেমা আদি ব্লক কবাংমা লুকরং মিশিল অংকলাকে বিজেপি নে আদং র তে কপ্লাই অংমানতে লাহার কিটিংয়ে নতং থং মুন ফুনুকলাই মানে নুসাখা তাবংনাই নে যে হাইনো হাই কুবনি ককতমা হাইনহাই ডিসেম্বর তালে দশ সালমারিও ন সাকলাই রাজাংনা কাউন্সিলিংনি বখাকতে আমা হাইকে ন কক রেখা মন্ত্রী রতনলাল না লুকুরংনি বুসকাঙ্গ সামানি বিশিংতে ন ককতে সালন আতুকংনি বিশিংতে কাইসা কক সাপান্দা খ্লাইজাংনা হেনে লুকুরংনি বখাকো সামানি নুকজাখা ডিসেম্বর তালে দশ সালমারিও ন সমাইতাং রাজাংনা কাউন্সিলিং রকনি আমনতৈ ন ককতে সালনি সারিগ লুকু কুথুম আসুকলে কক সাপ্লাই মানি নুকজাখা হেনে ককতমা রুমন্ত্রী রতনলাল না সাকলাইনাই মেয়র সাপ রোজাকায় আমরা তৈন্য দিনে ককটি সাল ককলাম সালে মৌনি বিশিংতে দশ সালমারিনি সালন সাকলাই রোজাংনে হেলে লুকুরংনি বখাগো সরাই সরাইকা ককলাম সামনি নুকজাকা খনাই যে আমরা তে আথায় লুকুরক তাম সাকা এবং পাঁচ লেভেলে মিটিং হয়েই মেয়র ডেপুটি মেয়র বা অন্যান্য কর্মকর্তা যারা রয়েছে বিশেষ করে কাউন্সিল মেয়র কাউন্সিল তো পান্দা খ্লাইমানি বিশিংতৈন আথায় দশ ডিসেম্বরনি দশ সালমারিও সাকলাই রেজাংনাই সাব মেয়র রেজাংনাই আমরা তৈন্য তিনি সাল ককসা পান্দা খ্লাইজাংনা হেনে মন্ত্রী রতনলাল না লুকুরংনি বখাগো সরাই সরাইকে সামনি নুকজাখা তাবংনাই যে হাইনো হাই কুবনি ককতমা হাইনো হাই কবাং মা লুকুরং ন কপ্লাই ওমানি সাল ওমা হাইকেন পালাইলে ওমা হাইকেন বিজয় মিছিল খ্লাইজাকা তিন নম্বর ওয়ার্ড তংনাই কবাং মা বিজেপি নে আদং র লুকুরক লাহার অংকরে মিছিল খ্লাইমানি নতে কবাং মা লুকুরং ন তং থকলাইজা বিজেপি বদলে আদং র তং থকলাই মুনি বিশিংতে নক নক রক লুকুরক জে বুট নাইনি বখাগো খুলুমুং ন ইয়াফ্রকাতে কপ্লাই ওমানতে তং থকলাইজামানি মারি নুকজাখা ককতে সাল তিন নভেম্বর ওয়ার্ড নি বিশিংতে বো ক্যান্ডিডেট জগদীশ দাস নে তৈদুং নংবাই বিজয় মিছিল খ্লাইজাকা আম বিজয় মিছিল থাঙি মাঞ্জাকে খেয়ারং মন্ত্রী রতনলাল নাথ আমসাইনি এমএলএ ডক্টর দিলীপ কুমার দাস নখবই কবাংমা লুকুরং ন আথায় মুসামুং রচামুং এবার তং থকলাইমুংনি বিশিংতে কবাংমা লুকুরং ন তং থকলাইজা তেলা হারক খামরক তামই লুকুরক তং থকলাইমুংনি বিশিংতে পালাইলাইমুনি নুসাখা খনাইনি যে আমনতে আথায়নি ক্যান্ডিডেট নখবই কবাংমা লুকুরক তাম সাকা নির্বাচন গুরুত্বপূর্ণ আমরা প্রত্যেকটি নির্বাচনকে সমানভাবে গুরুত্ব দিই সেই পঞ্চায়েত নির্বাচন হোক নগর পঞ্চায়েত নির্বাচন হোক পুর নিগমের ভোট হোক এবং লোকসভা হোক বিধানসভা হোক প্রত্যেকটি নির্বাচন আমাদের কাছে এমনকি কোঅপারেটিভ ইলেকশন যদি হয় ট্যাক্সের নির্বাচন সেগুলি আমরা দেখি আমরা আমাদের আগে বিশ্বাস ছিল যে আমরা 51-51 পাবো আগরতলার কথা বলছি এবং প্রত্যেকটি পুর পরিষদ নগর পঞ্চায়েত আমাদের দখলে আসবে পুর নিগম সহ এটা আমাদের জানা ছিল কিন্তু ভোটের যে এত ব্যবধান এটা আমরা ভাবতে পারি এটার কারণ হলো বেশি ব্যবধানের ভোটে বা ভোটে আমাদের প্রার্থীরা সবাই জয়ী হয়েছে যারা এই রাজ্যকে ছোট করে দেখেছিল রাজ্যের মানুষকে হেয় প্রতিপন্ন করেছিল করতে চেয়েছিল এবং যারা সাম্প্রদায়িক দাঙ্গা লাগাতে চেয়েছিল এবং ত্রিপুরাকে অবজ্ঞা করছিল ত্রিপুরা মানুষকে অবজ্ঞা করছিল ত্রিপুরা সরকারকে হেয় প্রতিপন্ন করছিল একটা চক্রান্ত শুরু করেছিল মানুষ সারা রাজ্যের মানুষ একজোট হয়ে গেছে যাওয়ার ফলেই এই ভোটের পার্সেন্টেজ আমাদের এত ডিফারেন্স এবং এত বেড়েছে সুতরাং
আমরা বলিনি সেমিফাইনাল, যারা সেমিফাইনাল বলেছে তারা ফলাফল দেখেছে। এ ব্যাপারে আমার আগাম কিছু বলা উচিত না, আমরা প্রত্যেক নির্বাচনকে সমানভাবে দেখি এবং এই নির্বাচনে যাকে যেখানে দায়িত্ব দেওয়া হয়েছে দলের তরফ থেকে, এখানে আমাদের এখানে মূল যে বিধায়ক আমাদের ডক্টর দিলীপ দাস, উনি দেখাশোনা করেছেন, আমাকেও সাথে আজকে করছি আমরা এরকম। আমাদের কেন্দ্রীয় স্তরে নিজে মিছিল হয়েছে, প্রত্যেকটা এলাকায় যেখানে যেখানে প্রার্থী আছে সে সেটা করছে। আমাদের যে তিন নম্বর ওয়ার্ডের যে বিজেপি প্রার্থী জগদীশ দাস, সে তিন নম্বর ওয়ার্ডে আছে এবং ঘটনাক্রমে জয়দীপ জগদীশ যে মার্জিনে যে জিতেছে আর কি, খুব সম্ভবত সেকেন্ড হাইয়েস্ট ভোট পেয়েছে 51 জনের মধ্যে। তো সেটা তো আমাদের একটা বাড়তি পাওনা, জগদীশের পপুলারিটি এবং আমাদের এই এলাকার যে কার্যকর্তা তাদের এই কার্যের ফসল সরকারের আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর যে বিষয়ে কাজ করছে এবং নরেন্দ্র মোদীর অনুপ্রেরণা, এটা তো আনন্দেরই ব্যাপার। কারণ এখানে তো এখানে পাওয়া এরকম ইতিহাস নাই, তার মধ্যে প্রথমবারের মতো আমরা এএমসি তে ইলেকশনে আমরা লড়াই করেছি। আমরা তো আধায় বিজেপি ক্যান্ডিডেট বাসনাই খবর গবাং মা মন্ত্রীর নকলাম শাখাতে আমসে এমএলএ ডক্টর দিলীপ দাস তে রং মন্ত্রী রতনলাল নাথ নিতুই দুলমুনি বিশুন্তি কতর বিজয় মিছিল খাইজামনে নোখা ককতে সাল। আমরা তো গবাং মা লুকুরং খবর নাকুং মানে মানিখানি শাখাতে লুকুরং হামক্রাইনি বাকে বসকাংনি সালগ তারপর লুকুরং বোখাগ নাহার চাংনে নাকুক মানে মানিখানি রগ্রজাংনে ককলাম সামনে বিশুন্তি আথায় রং মন্ত্রী খবর গবাং মা ক্যান্ডিডেট ককলাম সামনে নুকা ককটি সাল তাবক সুজরতে ককবরক ককতমা আসরতে নরসরি নাইটং নিউজ ভ্যানগার্ড খুলুমকা।